সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলি ইনফরমেশন আপনাদের দিতে চাই। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। দেখুন, আজকে যে ফার্মে আমি যাচ্ছি সেই ফার্মটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একদম প্রত্যন্ত এরিয়াতে। যে খামারি বন্ধু এই ফার্মটি করেছেন তিনি সিলেক্ট করেছেন অ্যানিম্যাল হাজবেন্ডারির মধ্যে সবথেকে ভালো প্রফিট যেটা দেয়, অর্থাৎ পিগ ফার্মিং। এই পিগ ফার্মিংয়ে উনি সিলেক্ট করেছেন সবথেকে ভালো ব্রিড যেটা বডি ওয়েট বডি গ্রোথ সবথেকে ভালো হয় সেটা উনি সিলেক্ট করেছেন, অর্থাৎ লার্জ হোয়াইট ইয়র্কশায়ার। এই ব্রিডের কতগুলো বৈশিষ্ট্য আমরা দেখব। অর্থাৎ এই লার্জ হোয়াইট ইয়র্কশায়ার কিন্তু কোথায় পাওয়া যায়? এটা ইংল্যান্ডের ইয়র্কশায়ার শহরে ওই অঞ্চলে প্রথম এটা কিন্তু পাওয়া যায়, সেই অনুপাতে এর নাম হয়েছে। এরা দেখতে সাদা, নাম অনুসারে হোয়াইট, লার্জ হোয়াইট ইয়র্কশায়ার। দেখুন, আমরা খামারে যখন প্রবেশ করব সেই প্রবেশ করার আগে যখন একটি ফুড বাথ, যেটা প্রত্যেকটি আদর্শ ফার্মের কিন্তু এটা দরকার। অর্থাৎ এখানে কি দেওয়া থাকে? পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেওয়া থাকে জলের মধ্যে, সেই তার মধ্যে দিয়ে পা ভিজিয়ে কিন্তু আপনাকে ফার্মে প্রবেশ করতে হবে। তাহলে কি হবে? যা জীবাণু থাকবে সেগুলো কিন্তু পটাশিয়াম পারম্যাঙ্গানেটে আপনার পা জীবাণুমুক্ত হয়ে আপনি ফার্মে প্রবেশ করলেন। আপনার থেকে যেন কোনো কন্টামিনেশন এই ফার্মে না যেতে পারে। যে কথা বলছিলাম, এই ব্রিডের দেখতে সাদা, এর কানগুলো খাড়া থাকবে, এর বডি ওয়েট অনেক গুণ বেশি হয় অন্য ব্রিডের থেকে ভালো। আচ্ছা, এই যে আমরা কেন বলছি এই ব্রিডটাকে আপনি সিলেক্ট করবেন এবং কেন এই পিগ ফার্মিং করবেন? দেখুন, পোলট্রি ফার্মিং এই মুহূর্তে দাঁড়িয়ে হাইলি গ্রোয়িং স্টেজ, তার কিন্তু ফিড কনভার্সন রেশিও রয়েছে 1.5 থেকে 1.7, 1.5 থেকে 1.7। আর এক্ষেত্রে আমাদের পিগি ফার্মিংয়ের ক্ষেত্রে রয়েছে 2.7 থেকে 5 মধ্যে রয়েছে। আচ্ছা, এই জন্য আমরা একে সিলেক্ট করতে অবশ্যই পারি। তো এক্ষেত্রে আমরা এই ফার্মিংয়ের ক্ষেত্রে দুটি কাজ আপনাকে করতে হবে, যেটা হচ্ছে ফার্মকে ঠিকঠাক গ্রোয়িং স্টেজে রাখার জন্য 1 নম্বর প্রিভেনশন, অর্থাৎ প্রিভেনশনের মধ্যে আমরা ভ্যাকসিনেশন করাবো। দুটি ভ্যাকসিনের কথা এদের ক্ষেত্রে বলছি। প্রথমত ক্লাসিক্যাল সোয়াইন ফিভার ভ্যাকসিন, আরেকটি ভ্যাকসিন আমার রয়েছে সেটা হচ্ছে এফএমডি। এবং ডিওয়ার্মিং আপনি কখন, অর্থাৎ কৃমি ঔষধ কখন খাওয়াবেন? প্রথম 14 থেকে 21 দিন বয়সে শুরু করবেন এবং আপ টু 6 মান্থ, এই যে গ্রোয়িং স্টেজ এই অবধি কিন্তু আপনাকে প্রত্যেক মাসে একবার করে কৃমি ওষুধ খাওয়াতে হবে। এবং এই ক্ষেত্রে এই খামারি বন্ধু কিন্তু যিনি করেছেন উনি পিগলেট, অর্থাৎ বাচ্চাগুলো বাইরে থেকে কিনে নিয়ে এসেছেন। তো এই পিগলেট অর্থাৎ এর একটা উইনিং পিরিয়ড থাকে, আপনি কতদিনে একে আনতে পারবেন। সাধারণত 21 থেকে 35 দিন হলেই এ মায়ের থেকে আলাদা করা যাবে। এবং এই স্টেজে কিন্তু এর একটি অ্যানিমিয়া হয়, যেটাকে পিগলেট অ্যানিমিয়া, তার জন্য প্রচুর বাচ্চা মারা যায়। সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে আয়রনের জন্য হয় এটা, অর্থাৎ এই আয়রন ডেফিসিয়েন্সির জন্য আমরা আয়রন ইনজেকশন পাওয়া যায়, সেই ইনজেকশন একে করব। আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটি কথা বলি যে এ কিন্তু 6 থেকে 8 মান্থ, অর্থাৎ 6 থেকে 8 মাস বয়সে এ প্রথম মা হওয়ার ক্ষমতা রাখে, অর্থাৎ এই স্টেজের ব্রিডিং সাইকেল চলে আসে। এবং কতদিন থাকে? 114 দিন এ প্রেগন্যান্ট থাকে। এই 114 দিন পরে কিন্তু এ ডেলিভারি করে। অর্থাৎ এটাও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস। ফিড কনভার্সন রেশিও আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বললাম। তো এই ফার্মিং করতে হলে আপনাকে কিন্তু সব কিছু জেনে বুঝে করতে হবে। আমি অনুরোধ করব, নিশ্চয়ই যারা এই ফার্মিংয়ের সঙ্গে যুক্ত হবেন অবশ্যই একটি ট্রেনিং অবশ্যই নেবেন। ট্রেনিং নেওয়ার পরে আপনি এই ফার্মের সঙ্গে যুক্ত হবেন, কারণ অনেক কিছু শেখার আছে। আপনারা ভিডিও দেখে অনেক কিছু জানতে পারছেন, কিন্তু বাস্তবে আরও অভিজ্ঞতা দরকার। দেখুন, এখানে কিন্তু বিভিন্ন বয়সের এই পিগগুলো আছে। আমরা ফার্মে প্রবেশ করেছি এবং
আমরা ঘুরে ঘুরে প্রথমে দেখে নিচ্ছি, তারপর এই খামারি বন্ধুর সঙ্গে যখন আপনাদের ইন্টারাকশন করাবো, আপনারা কিন্তু আরও বিস্তারিত এই খামারি বন্ধুর থেকে অবশ্যই জানতে পারবেন। দেখুন, একদম নতুন ফার্ম এবং নতুন কনসেপ্টে উনি কিন্তু তৈরি করেছেন। আসুন, বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি কেউ বিজনেস করতে চান, অবশ্যই পিগ ফার্মিংয়ের সঙ্গে যুক্ত হন। নমস্কার সমস্ত দর্শক বন্ধুদের, স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন পর্বে। সঙ্গে রয়েছি আমি ডক্টর শোভন বিশ্বাস, আমার সঙ্গে রয়েছেন ডক্টর বাসুদেব দত্ত, কুলতলি ব্লক প্রাণী স্বাস্থ্য আধিকারিক। আমরা আজকে চলে এসেছি সুন্দরবনের আরেকটি নতুন জায়গা, যেখানে আজকে আমরা দেখাবো এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান বাজারে সব থেকে লাভজনক যে ফার্মিং বিজনেস, সেই ফার্ম হচ্ছে শূকরের খামার। এই শূকরের খামার সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার প্রথমেই অনুরোধ রাখছি, আমার সঙ্গে রয়েছেন শূকর খামারের মালিক। প্রথমে ওনার পরিচয় আমরা জেনে নেব। আপনার পরিচয়, নাম, ঠিকানা একটু বলবেন। নমস্কার, আমার নাম শ্যামল সাঁপুই। আমার বাড়ি এই কৈখালিতে, কর্মসূত্রে থাকা হয় কলকাতায়। কলকাতায় বেশ কিছুদিন কাজ করতে করতে কোনো একটা এগ্রিকালচার বিষয়ে আমার একটা মাথায় ছিল যে কোনো কিছু একটা করার জন্য। সব রিসার্চ করে, ইউটিউব দেখে, সব দিক থেকে দেখে শুনে শেষে শূকর চাষটায় আমার যেন পছন্দ লাগলো, যেহেতু এটা রিটার্ন অনেক বেশি, ইয়ারলি প্রায় 80 to 100% রিটার্ন আছে। আচ্ছা, ইনভেস্টে খুব ভালো। সেই জন্য আমি এই ফার্মটা শুরু করেছি। ফার্স্ট টাইমে আমাদের স্যার আমাকে অনেক হেল্প করেছে, কারণ আমি ট্রেনিং নিয়েছিলাম। আমি IVRI থেকে ট্রেনিং নিয়েছিলাম। IVRI থেকে আপনি ট্রেনিং নিয়েছেন? খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, NDRI কল্যাণী থেকে উনি, হ্যাঁ, RBI হচ্ছে রিসার্চ ইনস্টিটিউট কল্যাণীতে যেটা আছে। আপনি কল্যাণী থেকে কি? না, আমি করেছিলাম হচ্ছে বেলগাছিয়া। তাহলে বেলগাছিয়ার IVRI তে আপনি ট্রেনিং নিয়েছিলাম। এবং কাকে দেখে উদ্বুদ্ধ হলেন এই ফার্ম করার জন্য আপনি? আমি হরিণঘাটাতে আমি বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি। হরিণঘাটাতে গেছি, কল্যাণীতে গেছি। আপনি হরিণঘাটা গভর্নমেন্টের ফার্মটা দেখেছেন? হ্যাঁ, আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখে তারপরে আমার যেন এটাই সবথেকে বেস্ট লাগলো। কেন আপনার কাছে এই শূকরের খামারই পছন্দ হলো? অনেকে তো গরুর খামার করেছেন, ছাগলের খামার করেছেন, মুরগির খামার করেছেন, কেন আপনি শূকরের খামারটাকেই বেছে নিলেন? অ্যাকচুয়ালি এটা বাঁচার মেন কারণ হচ্ছে, দেখুন, আমরা আমরা গৃহপালিত পশু হিসাবে এটা আমি দেখছি না, এটা আমার বিজনেস। ঠিক আছে, বিজনেস সব থেকে বেশি যদি গ্রোথ দেয় এনিম্যাল হাজবেন্ডারি, যতগুলো এনিম্যাল আছে তার মধ্যে একমাত্র পিগারিতে। আচ্ছা, পিগারিতে, অ্যানিম্যাল হাজবেন্ডারিতে সব থেকে বেশি গ্রোথ দেবে, রিটার্ন দেবে, সব থেকে বেশি রিটার্ন দেবে। কারণ আমি যদি বছরে 2 বার যদি করি, দেখা যাচ্ছে আমার 6 মাসে হয়ে যাবে, 1 কুইন্টাল আমার এসে যাবে 6 মাসে আরামসে। তাহলে বছরে 2 বার হবে। আমি যেটা ইনভেস্ট করব, যদি 40% যদি রিটার্ন আসে, বছরে আমার 80% রিটার্ন এসে যাচ্ছে। আমি যা ইনভেস্ট করব, একদম যেটুকু ইনভেস্ট করছেন তার দ্বিগুণ পরিমাণ ইনভেস্ট, যেহেতু ফ্যাটেনিং রেটটা হাই। আচ্ছা, আপনি কবে শুরু করেছেন ফার্মটা? আমার শুরু হয়েছে, এই যে বড় বাচ্চাগুলো যেগুলো দেখছেন, এগুলো হয়েছে এই 18 তারিখে গেলে 4 মাস হবে। 4 মাস হয়েছে? আপনি 4 মাস হয়নি এখন, 4 মাস এখনো হয়নি, আপনি নতুন ফার্ম শুরু করেছেন। হ্যাঁ। আপনি যে বাচ্চাগুলো প্রথম নিয়েছিলেন, কোথা থেকে বাচ্চা নিয়েছিলেন? এটা নিয়েছিলাম বেথুয়া দুয়ারি থেকে। বেথুয়া দুয়ারি থেকে। এটা আপনার কি জাতের? এটা আপনি লার্জ হোয়াইট ইয়েক্সার। আমরা আপনাদের দেখাচ্ছি যে ফার্মটি আপনারা দেখছেন আজকে। এই ফার্মটিতে সমস্ত শূকরগুলোই হচ্ছে লার্জ হোয়াইট ইয়েক্সার ব্রিড। এটা সত্যি এটা খুব ভালো ব্রিড। এটার বডি ওয়েট খুব ভালো হয়, এটা দ্রুত এর গ্রোথ হয়। আচ্ছা, আপনি এই লার্জ হোয়াইট ইয়েক্সার সিলেক্ট করেছেন আপনার ফার্মের জন্য, সত্যি লাভবান হবেন আপনি। এটা আমরাও শুরু করেছিলেন। কটা নিয়ে আপনি? আমি ফার্স্ট টাইম নিয়ে এসেছিলাম 50 পিস। তারপরে আর কত নিয়ে? তারপরে ফের নিয়ে এসেছি 40 পিস। 90টির ফার্ম। 90টা। মৃত্যুর হার কত হয়েছে? মৃত্যুর হার আমার ফার্স্ট টাইমে, যেহেতু আমার নলেজ কম ছিল, তার জন্য আমার মোর্টালিটি 2টো হয়েছে, 48টা আছে। তারপরে একটাও মোর্টালিটি নেই। আচ্ছা, বাহ, মৃত্যুর হার এটা খুবই কম। তো মেইনটেইন করেছেন এটা। আপনি টিকাকরণ করেছেন? হ্যাঁ, টিকাকরণ বলতে আপনার ওই ভ্যাকসিন একটা করা হয়েছে, সোয়াইন ফিভারের ওই ক্লাসিক ভ্যাকসিন, যেটা স্বাস্থ্য কেন্দ্র থেকে পেয়েছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 পিস টিকা পেয়েছি, বা ওনারা এসেই লাগিয়ে দিয়ে গেছে, প্রাণী মিত্ররা এসে। বাহ, খুব ভালো। ঠিক আছে, আসুন আমরা একটু ঘুরে দেখি আপনার ফার্ম কিভাবে আপনি করেছেন।
আপনার এই বাচ্চাগুলোর বয়স কত? এটা আমার কাছে এসছে 1 মাস 6 দিন হয়েছে। 1 মাস 6 দিন আপনার কাছে এসছে। আর ওখান থেকে আপনি নিয়েছিলেন তখন এর বয়স কত ছিল? ওখানকার ডিওবি আমার জানা নেই, ডেট অফ বার্থ আমার জানা নেই, তবে ওরা 40-45 দিনে উইনিং করে। 40 থেকে 45, আর আপনার কাছে হয়েছে 1 মাস। 1 মাস 5-6 দিন হয়েছে টোটাল আমি ধরে নিতে পারি এই বাচ্চাগুলোর বয়স 80 দিনের মতো বয়স হয়েছে। দেখুন 80 দিনের বয়সে বাচ্চার গ্রোথ। এইদিকে আপনার আচ্ছা আচ্ছা এখানে দেখছি দুটো বড় আপনার এই দুটো কত বয়স হয়েছে? ও সেম বয়স, 4 মাস 18 তারিখ গেলে 4 মাস হবে। 4 মাস হবে। আচ্ছা এর মধ্যে দুটোকে আপনি ছোট না, অ্যাকচুয়ালি ওরা ছিল ওই রুমে। হ্যাঁ, ওরা কিভাবে এলো? ওই সাইডে একটা রডের গ্যাপ একটু বেশি আছে, ওখান থেকে পালিয়ে চলে আসে। ওখান থেকে পালিয়ে আসছে। আচ্ছা ঠিক। তাহলে মেয়ে কটা আছে আর হচ্ছে মদ্দা, মানে মাদি এবং মদ্দা কটা আছে আপনার ফার্মে? প্রায় 50-50 আছে। আচ্ছা আপনি তো এরপরে মাদার স্টক মেনটেন করবেন, আপনার এখানেই বাচ্চা হবে নাকি আপনি সব বাচ্চা কিনে এনে? অ্যাকচুয়ালি মাদার প্ল্যান করতে গেলে 1 বছর কোনো রিটার্ন দেবে না, যার জন্য ফার্স্ট টাইম অনেকটা ক্যাপিটাল আমার নেমে গেছে। আচ্ছা, যার জন্য আমি দ্রুত লাভটাকে তুলতে চাই। ফার্স্ট কিছুটা সেল করি, তারপর থেকে হ্যাঁ বাহ, আপনি প্রথমে আপনার যে ইনভেস্টমেন্ট কিছুটা তুলে নিয়ে তারপর আপনি মাদার স্টক করতে চাইছেন, খুব ভালো। কারণ মাদার স্টক 1 বছর ছাড়া রিটার্ন দেবে না। আচ্ছা আচ্ছা ঠিক, এটাও আপনার খুব আচ্ছা। এইদিকে আপনার দেখছি এখানে আপনার কটা আছে মোট? এখানে ঠিক আমার মানে কাউন্ট করা নেই, কারণ এর মধ্যে কেউ অসুস্থ হয়েছিল, একটু শরীর খারাপ হয়েছিল বলে একটু এদিক নিয়ে আসা হয়েছিল। এখানে কথা বলছি ওটা 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 19টা আছে। এগুলো কি আপনার সব ফিমেল না? হ্যাঁ এগুলো সব ফিমেল। এগুলো সব ফিমেল আছে। হ্যাঁ, আলাদা জায়গায় রেখেছি। কারণ তা না হলে প্রেগনেন্ট হবে। ঠিক আছে, ঠিক আছে। আপনি কাজটাও করেছেন প্রচুর। ওয়েট অ্যাকচুয়ালি বলতে গেলে ওয়েট ইয়ে হয়ে যায়, লস হয়ে গেছে। কথা বলতে হবে তো, কাছাকাছি থাকলে এটা আবার ভালো কিছু। অ্যাকচুয়ালি ফিডের জন্য হয়ে কথা যায়। চ্যাপ্টার হয়ে যাবে। জল আমি একটু কম এটা চেঞ্জ দিবে না। প্রবলেম ফেস করছেন আপনি? প্রবলেম বলতে দেখুন এই বড় জাতীয় কোনো কিং দেখতে পাচ্ছেন করছে, পাটা কিং করবে কিন্তু না, এরকম করে লম্বা আছে একটা মতো প্রত্যেক মাসে ডিওয়ার্মিং হয়। বলছেন তো? একদম একদম প্রত্যেক মাসে ডিওয়ার্মিং হয়। ঠিক আছে, মাসে ডিওয়ার্মিং করার পরে 3 দিন আমাদের ওই ব্রোডন আছে লিভার টনিক, 3 দিন লিভার টনিক দিয়ে দিই। 3 দিন লিভার টনিক দিয়ে দিই ডিওয়ার্মিং এর পরে। তাতে করে কিডনির কোনো সমস্যা আসেনি, তবে যেহেতু এদের হাই গ্রোথ এখন হচ্ছে, স্কিন প্রবলেম কিছু দেখা গেছিল, তার জন্য হাইটেক যে সিরাপ ছিল ওটা 3বার খাওয়ানো হয়ে গেছে, অনেক কমে গেছে, অনেক রিকভারি এসে গেছে। আর আপনি চেষ্টা রাখবেন যে সোয়াইন ফিভারের টিকাটা এটা যেন এসেই সঙ্গে সঙ্গে করিয়ে নেওয়া, তাতেও একটা সোয়াইন ফিভারের কিছু লিসে না। তাহলে আপনি যদি টিকা করে রাখেন, ওটা বাটন আলসার বলা হয় আর কি উপরে, হ্যাঁ, সেই যদি লিসেনটা যদি চলে যায় আপনার মানে ওটা আসবে না। সোয়াইন ফিভারের টিকা করে রাখলে ওইটাকে আর হ্যাঁ, নর্থ 24 পরগনায় কিছু হয়েছে, হ্যাঁ এরকম করে উপরে স্কিনের উপর লিখে আমি করে নিয়েছি, এটা করে দেবো। আমি চেষ্টা রাখছি সরকারি কেন্দ্র থেকে। তাহলে আপনি এটা আপনার এইগুলো তো সব আপনার মাদারের স্টক এখন নেই, আপনি এটা কবে নাগাদ চাইছেন? এর বডি ওয়েট কত হলে আপনি একে সেল করবেন বাজারে? এবারে 100 কেজি। 100 কেজি। আচ্ছা এখন এইগুলোর কত কেজি ওয়েট এসছে আপনার আইডিয়া? 60 আছে, 65 আছে, 70 আছে। 70 60-তে আপনার 4 মাস বললেন বয়স, তাই তো? এদের 4 মাস হয়নি এখন। 4 মাস হয়নি এখনো 18 তারিখ এলে 4 মাস হবে। আচ্ছা 3 মাস 20 দিন ধরুন। 3 মাস 20 দিনে আমরা একে ধরে নিচ্ছি এবারে 40 থেকে 50 কেজি, না 60 কেজি বডি ওয়েট। একদম আরাম। 60 কেজি বডি ওয়েট আমার হয়ে যাচ্ছে। আপনি এক মাসে তো 13 কিলো এরকম নিয়ে এসেছিলেন, 13, 15। ওগুলো যেগুলো নিয়ে এসেছিলাম 7 কেজি, 8 কেজি, 9 কেজি, 10 কেজি, তার থেকে এটাও আরো ছোট নিয়ে এসেছিলাম। এই যে বাচ্চাগুলো, এদের প্রায় গড় ওয়েট এখন প্রায় চলে এসছে 15 থেকে 20। ওই দিকে একটু দেখাও। আচ্ছা এগুলো তো সব মেল আছে। আচ্ছা এগুলো সব মেল আছে। হ্যাঁ। আচ্ছা আপনি কি এই স্টক থেকে কোনো ফিমেল রাখবেন ভেবেছেন? আমি মেল গোটা কত রেখে দেবো, হ্যাঁ, কারণ ব্রিডারটা আমি তৈরি করে নেবো সঠিকভাবে। আচ্ছা ব্যাপারটা হলো আপনার নামটা না, আপনি যেহেতু এটা ফার্ম করছেন, আপনি একটা আমার কাছে এরকম দিতে পারেন যে আমি পিওর বিক্রি করতে রাজি। আপনারা ইউজ করবেন জানি বিভিন্ন জায়গায় আছে। হ্যাঁ,
শুয়োরের আমরা যে বাচ্চা কিনি তার ওয়েট আছে একটা এবং হ্যাঁ। তার দাম একটা আছে, যেটা আপনাকে আমি বলেই দেবো। আমরা যদি আপনার নামটা এন্ট্রি করাতে পারি, তাহলে আমি আজ কথা বলে নিচ্ছি, আপনার সামনেই বলে নিচ্ছি, হ্যাঁ। তাহলে যদি আপনার সরকার আপনার এটাকে নেয়, তাহলে আপনি যদি রাজি হন দেবেন, এটা কোনো অসুবিধা নেই। রেডি- বাইরে মার্কেটিং করতে পারেন। আর হ্যাঁ। আমরা নিয়ে হচ্ছে 50 পিস নেবো, হয়তো 5 মিনিট আমার আছে, 10 মিনিটে এরকম করে দেওয়ার, এরকম আপনার 5 মিনিটে দেওয়ার। হুম, যদি আপনি ভাবেন দেবেন, ঠিক আছে, কথা বলি। যদি হ্যাঁ। এত নেই আপনার, অল্প হ্যাঁ। সংখ্যক যদি দেন 20 পিসটা বা 30টা, অল্প করে শুরু করতে পারেন। ঠিক আছে, সরকারি ঠিক আছে, শুরু হ্যাঁ। যদি সম্ভব। এর পরবর্তীতে আমরা দেখাবো এই ভিডিও, এই ফার্ম কিভাবে গ্রোথ করছে, এর কি সমস্যা হচ্ছে। আমরা আবার এই ফার্মে আসবো। আমাদের সঙ্গে যে খামারি বন্ধু রয়েছেন, উনি আপনাদের কি বার্তা দিতে চাইছেন আপনারা শুনুন। এই ফার্ম করে কতটা উনি এই সামনে এই কদিনে উনি যে অভিজ্ঞতা অর্জন করেছেন, সেটা উনি কিছুটা শেয়ার করতে চাইছেন। আমার অ্যাকচুয়ালি বেশি দিনের অভিজ্ঞতা নয়, এই 3.5 মাসের একটু বেশি হয়েছে, 3 মাস 20 দিন। 3 মাস 20 দিনে এই ফার্ম করে আমি যা বুঝতে পারলাম যে 3 মাস 20 দিনে আমি এই বাচ্চাগুলো যখন নিয়ে এসেছিলাম, তখন বডি ওয়েট ছিল 8-10 কেজি এভারেজ। বর্তমানে এই 3 মাস 20 দিনের বডি ওয়েট প্রায়, যেগুলো বড় আছে তো 70 হয়ে গেছে, 70 হয়ে গেছে। ঠিক আছে। খুব যেগুলো ভালো। একটু ছোট আছে এর মধ্যে 45-50 কেজি এসে গেছে। এবারে 60 কেজি ধরতে পারি 60 কেজি এবারে। 60 কেজি 3 মাস 20 দিনে। হ্যাঁ, এইবারে এই অ্যানিম্যাল, এই যে ফিগারিতে এদের আমাদের যে খাবার আমরা খাওয়াচ্ছি, ওদের এফসিআর হচ্ছে 192 কেজি খাবারে 100 কেজি বডি ওয়েট আসবে। 100 কেজি বডি ওয়েট আছে। 192 কেজি খাবারে। আপনি খাবারটা কোথা থেকে নিচ্ছেন? কি আমি খাবার? খাবার নিচ্ছি উড়িষ্যা থেকে, উড়িষ্যা থেকে পশুপতি ফিড। পশুপতি ফিডের খাবার আপনি হ্যাঁ। খাওয়াচ্ছেন। হ্যাঁ, এটা পিগ ফিড। এটা পিক ফিড। ঠিক আছে। ঠিক আচ্ছা, আছে। আপনার কি খাবারে এরকম কিছু ভাগ পেয়েছিলেন যে আপনার স্টার্টার, গ্রোয়িং? হ্যাঁ, ওই যেমন 30 কেজির আন্ডারে যখন থাকবে স্টার্টার চলবে। স্টার্টার আপনি পেয়েছিলেন? হ্যাঁ, ওখানেই সব পেয়েছেন? ওখানেই আছে। আচ্ছা, এখন আপনি 30 গ্রোয়িং ফিড দিচ্ছেন? এখন ঘোরা চলছে। এইবার আপনি ফিনিশিং এর চালু হয়ে গেছে। ফিনিশিং চালু হয়ে গেছে। হ্যাঁ। আচ্ছা, তা আপনি আশা করছেন কতদিনে আপনার যা গ্রোথ হয়েছে, কতদিনে আপনার 100 কেজি বডি ওয়েট আসবে এই হিসাবে চললে? এখন যা গ্রোথ আছে বা যে হিসাবে এদের দেখতে পাচ্ছি, মোটামুটি ডিসেম্বরের শেষ পর্যন্ত আশা করা যাচ্ছে ওই 5 মাস 10-12 দিনের মধ্যে 100 কেজি আসার আমার একটা টার্গেট আছে। আমি নিয়ে আসার একটা টার্গেট আছে। এদের ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে। 4 মাসে আমরা 70 হয়েছে। হ্যাঁ। 3 মাস সামথিং বলছে। হ্যাঁ। আর 5 মাস তো 8 দিন, 1.5 মাসে 30-40 তো চলে আসছে, 100 মতো চলে আসছে। হ্যাঁ। ঠিকটা যদি ঠিক থাকে। হ্যাঁ। আপনার ফিনিশিং ফিড আপনি যখন শুরু করবেন সব দিকে চলে আসবে। তো আপনি কি দর্শক বন্ধুদের কোনো বার্তা দেবেন যে আপনার এই ফার্ম করার জন্য কাউকে? যদি অ্যানিম্যাল হাজবেন্ডারিতে কেউ এই এগ্রিকালচারে কোনো ফিডারি লাইনে বা কোনো ফার্মিং লাইনে যেতে চায়, সব থেকে বেটার অপশন হচ্ছে পিগ ফার্মিং। এরকম গ্রোথ না গটারি দেবে, না পোলট্রি দেবে, না ডেয়ারিতে দেবে, এরকম রিটার্ন কোনো অ্যানিম্যালে দিতে পারবে না। আচ্ছা, আমার এই কম দিনের অভিজ্ঞতা আমি যা বুঝলাম, এদের বডি ওয়েট দেখে বা এদের সঙ্গে আমি আছি, মেলামেশা করে এদের সাথে একসাথে মানে করছি, তো আমি সব কিছু দেখে যা বুঝতে পারছি, এদের মতো গ্রোথ আর কোনো রিটার্ন আর কোনো দিতে পারবে না। তাই বলবো, যদি কেউ করতে চাও, অবশ্যই ট্রেনিং মাস্ট। ট্রেনিংটা অবশ্যই নেবেন, সে সরকারি হোক বেসরকারি হোক, যে যেখান থেকে নিতে পারেন, ট্রেনিংটা মাস্ট নেবেন, নিয়ে আগিয়ে যাবেন। তারপরে যে এলাকায় করবেন সেই এলাকায় বিএলডিও সাহেবরা থাকবেন, ওখান থেকেও প্রচুর হেল্প পাবেন। আমি যেমন পেয়েছি আমাদের স্যারের কাছ থেকে, ফার্স্ট টাইম থেকে A to Z ট্রিটমেন্ট, ভ্যাকসিনেশন, A to Z হেল্প যেমন পেয়েছি, সব জায়গায় পেয়ে যাবেন। শুধু যোগাযোগ রাখতে হবে, সময় মতো গিয়ে আপডেট দিতে হবে, দিলে সব কিছু পেয়ে যাবেন। এবং আমাদের প্রাণী স্বাস্থ্য আধিকারিক ডক্টর বাসুদেব দত্ত নিজেও এই ফার্মে কয়েকবার উপস্থিত হয়ে ফার্মের খুঁটিনাটি সমস্যাগুলো বুঝিয়ে দিয়ে এবং ফার্মকে কিভাবে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় সেই সমস্ত পরামর্শ উনি সবসময় দিতে থাকেন। আজ তো নমস্কার। নমস্কার সমস্ত দর্শক বন্ধুদের, এখানেই আজকের ভিডিও শেষ করছি।